হ্যালো, আজকে অনেক দিন পর আবার একটা ভ্লগ নিয়ে আসলাম। তো আজকে এখানে ওয়েদার খুব খারাপ, স্নোস্টর্মের অ্যালার্ট আছে, কিন্তু সেভাবে খুব যে স্নো পড়েছে এখনও অবধি তা না। তো ভাবলাম রিজুর তাইকোয়ান্ডো ক্লাস আছে, তো যাই একটু ঘুরে আসি ওর ক্লাস থেকে। আর স্নোয়ের মধ্যে এমনিতে তো বের হওয়া হয় না, তো তাইকোয়ান্ডো ক্লাসের বাহানাতে একটু স্নোয়ের মধ্যে ড্রাইভেও ঘুরে আসা যাবে। তাই বেরিয়ে পড়েছি ওর ক্লাসের জন্য। আরেকজনে যে কি ড্র করেছে এখানে, তাই আমাকে দেখতে হবে, সেটা দেখাচ্ছে। তারপর কিন্তু বেশ এখনও ভালোই পড়ছে স্নোটা, মানে মোটামুটি ভালো পড়ছে, তবে বেশিক্ষণ আর পড়বে না, 2 আওয়ার্স মতো পড়বে দেখাচ্ছে। কিন্তু চারিদিকটা এত ভালো লাগে দেখতে, পুরো সাদা হয়ে থাকে, খুব সুন্দর লাগে দেখতে। আর এটা একটা বড় কাজ, স্নো ক্লিন করা। তো রূপমি জেনারেলি করে, কিন্তু ওর একটু কাজ করছে ও ল্যাপটপে, তো আমি ভাবলাম ততক্ষণে আমি যতটা পসিবল কিছুটা ক্লিন করে দেই, তো বাকিটা না হয় যদি থাকে তো এসে তাহলে ও করবে। তাই জন্য রিজুকে ভেতরে বসিয়ে দিয়েছি, ঠান্ডার মধ্যে নাহলেও বাইরে দাঁড়িয়ে থাকবে, তো ওকে ভেতরে বসিয়ে দিয়েছি। আর আমি যতটা সম্ভব ক্লিন করছি, তারপর বাকিটা না হয় রূপম করে নেবে দরকার হলে। এই হয়ে গেছে ক্লিন করা, এবার যাই তাড়াতাড়ি গাড়িতে উঠে বসি, প্রচণ্ড ঠান্ডা বাইরে। চারিদিকে এত সুন্দর সাদা হয়ে থাকে, এত ভালো লাগে। যতবারই দেখি প্রতিবার মনে হয় প্রথমবার দেখছি, মানে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে রাস্তাগুলো ক্লিন থাকে, তো সেটা একটা প্রবলেম হয় না। স্নো ক্লিন করার গাড়ি অল টাইম যাচ্ছে, রোড পুরো ক্লিন করে দিচ্ছে, হাইওয়ে, ভেতরের রাস্তা, সব গাড়ি অল টাইম ঘুরে বেড়াচ্ছে, তো গাড়িগুলো পুরো স্নো ক্লিন করে দেয় রোডে। তো যাদের পার্সোনাল বাড়ি তাদের ড্রাইভওয়েটা অবভিয়াসলি নিজেদের ক্লিন করতে হয়, এই বাড়িগুলো যেমন সব নিজেদের ক্লিন করতে হবে। বাট হাইওয়েতে এমনি রোডে যাওয়া নিয়ে, গাড়ি নিয়ে বের হওয়াতে প্রবলেম হয় না কোনো, কারণ সেগুলো ক্লিন থাকে। এই পৌঁছে গেছি এবার ওদের ক্লাসে, একটু আমাদের লেট হয়ে গেল। ওটা হচ্ছে ওদের ক্লাস, কিন্তু এখানে দেখছি পার্কিংটা ক্লিন করা নেই। রোড যেমন ক্লিন করা আছে, বাট এদের পার্কিংটা ক্লিন করা নেই। তো যাই হোক, গাড়িটা তাড়াতাড়ি পার্ক করে ওকে ভেতরে নিয়ে যেতে হবে, একটু লেট হয়ে গেছে। হ্যালো গাইস, হ্যালো গাইস। We're going to help first Jackson get his stripe. All right? Ready, Jackson? Straight. Everybody sure it? All right. Let's do it. This one's four. This one. This way. Oh, Jackson, come here. Keep that leg straight at me. বেরিয়ে দেখছি বেশ ভালো স্নো পড়ছে, আর লাইটের নিচে এত ভালো লাগছে দেখতে, তাই ভাবলাম এটা তো রেকর্ড করতেই হবে এখন। যেটা হচ্ছে স্নো ক্লিন করার গাড়ি, অল টাইম যেটা ক্লিন করে চলেছে। আর আমি যাওয়ার আগে এই ছোলাটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এখন তাড়াতাড়ি করে এটাকে রান্না করে নেই রাতে ডিনারের জন্য। আর রিচু হচ্ছে এরপরে ওর নিজের রুটিনে কেউ নিজেই বেলবে, ও খাবে যেটা। অ্যাকচুয়ালি ও ছোটোর থেকেই মানে সব আমার সাথে হেল্প করতে খুব ভালোবাসে। ওকে ছোট্ট আগে আটা দিতাম, সেটা দিয়ে ছোটো ছোটো রুটি বেলতো, এখন দেখছি বেশ বড়, মানে ওর আমাদের সাইজের রুটিটাও সুন্দর গোল করে বেলে নেয়, আর খুব এক্সাইটেড থাকে। বালছি না, বেলছি। দেখবো কত বড় হয়েছে। এবার আরো আমরা বাড়ি যখন হয়ে যাবে তখন একটা ধোয়া যায়।
দিয়ে দাও, দেখো পড়ে যাবে না রুটিটা নিচে, ওপর থেকে দিয়ে দাও। গুড জব, গুড জব। ধরো আমার হাতের সাথে হাত ধরো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এই আমাদের ঘুমটা হয়ে গেছে, এবার আমরাও ডিনার সেরে নেব। তার আগে রিজুর খাওয়া খেজুরের খুর, অল্প ঘুগনি আর ওর বানানো রুটি, এই দিয়ে ডিনার। তারপর আমি হচ্ছে খেলবো চোর পুলিশ, একটুখানি টিভি দেখবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তাই এই যে তারপরে সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল।